আসসালামু আলাইকুম। মিডিয়া ডিসপ্লে সেন্টারে আপনাদেরকে স্বাগত। আজকে মূলত আমরা মিডিয়া এসি নিয়ে কথা বলবো। মিডিয়া বর্তমান এসিতে আপনি কি পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন এবং এসিগুলোর বর্তমান প্রাইস কত, ওয়ারেন্টি কীরকম দেওয়া হচ্ছে এবং বর্তমান কোয়ালিটি সম্পর্কে আমরা আপনাকে আজকে জানাবো। আমাদের এখানে সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে যে মিডিয়া কিন্তু অফিসিয়ালি আপনাকে ওয়ারেন্টি কার্ড দিবে। আপনি 5 বছরের মধ্যে যদি আপনার এসিটির কম্প্রেসারের সমস্যা হয় আপনি কিন্তু সম্পূর্ণ রিপ্লেস করাতে পারবেন কম্প্রেসারটা। এবং মিডিয়া ওয়ারেন্টির যে পলিসিটা আছে বাজারের বর্তমানে সবচেয়ে সহজ পলিসি হচ্ছে মিডিয়ার মধ্যে। আপনার এনি টাইম এনি প্রবলেম আপনি জাস্ট কাস্টমার কেয়ারে কল করলে কিন্তু পেয়ে যাবেন সহজ সমাধান। আর আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ রেজিস্ট্রেশন সিস্টেম আছে। আপনার যে এসিটা আপনি পারচেস করবেন এটা সম্পূর্ণ আপনার নাম, ফোন নম্বর এবং আপনার অ্যাড্রেসে রেজিস্ট্রেশন হয়ে যাবে। শুধু ওয়ারেন্টি কার্ডই না, এটা আপনার অনলাইন ভিত্তিক একটা রেজিস্ট্রেশন হবে যেটার মাধ্যমে আপনি একদম নিশ্চিন্তে সার্ভিসটা নিতে পারবেন। আর সর্বপ্রথম বলে রাখি, আমাদের কাছে আজকে যে মিডিয়ার এসি নিয়ে আমরা কথা বলবো, আমরা একটু মিডিয়ার এসির চার্টটা দেখাবো। দেখেন আমাদের এখানে কিন্তু মিডিয়া এসির চার্ট দেওয়া আছে। চার্ট দেখাবো সেটা হচ্ছে যে আপনার 1 টন, 1.5 টন, 2 টন আমাদের কাছে 3টা ক্যাপাসিটির এসি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বিশেষ করে কিন্তু আমরা কিন্তু আজকে 5 দিনের একটা ধামাকা ডিসকাউন্ট অফার দিব। বর্তমানে মিডিয়া কোম্পানির বাজার প্রাইস কত আছে এবং অফিসিয়ালি 5 দিনের জন্য আপনি কি পরিমাণ ডিসকাউন্ট পাবেন সেটা আমরা প্র্যাকটিক্যালি বলে দিব। তো সবার আগে আমরা এবার মিডিয়ার ইনডোরটা দেখাবো, ঠিক আছে? তো সর্বপ্রথম বলে রাখি, আমাদের মিডিয়া এসি গুলাতে কিন্তু একটা চমৎকার একটা রিমোট থাকবে, খুবই সহজ অপারেটিং সিস্টেম। আপনি যে কেউ এটা ব্যবহার করতে পারবে খুব সহজে। মিডিয়ার যে রিমোটটা দেওয়া আছে এটা কিন্তু আপনার ওয়্যারলেস কানেক্টিভিটি আছে, এটার মধ্যে ডিসপ্লে থাকবে, আপনি রুমের টেম্পারেচার অটো থেকে শুরু করে ম্যানুয়াল কয়েকটা মোড আছে। আপনি এই রিমোটের মাধ্যমে কিন্তু খুব সহজে এসিটা ব্যবহার করতে পারবেন। আর আমাদের এখানে মিডিয়ার যে বডিটা আছে আপনি দেখতেই পাচ্ছেন, মিডিয়ার মধ্যে যে বডিটা আছে এটা পলিশ বডি, এটা হাত দিলে দেখবেন একদম টাইলসের মতো স্লিপ করবে। এটা সম্পূর্ণ পলিশ বডি, এটাতে কোনো দাগ পড়বে না। যখনই আপনার এটার মধ্যে ধুলাময়লা হবে আপনি কিন্তু একটা কাপড় দিয়ে এটা মুছে ফেলতে পারবেন। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, মিডিয়ার মধ্যে কিন্তু ডুয়েল সুইং আছে, ডানে বামে এবং উপরে নিচে দুইভাবে সুইং হবে। একটা হবে ডান বাম এবং উপর নিচে, এইভাবে সুইং হবে। আর মিডিয়ার মধ্যে কিন্তু আলাদা করে ডুয়েল ফিল্টার ব্যবহার করা হয়েছে। ডুয়েল ফিল্টারের কাজ হচ্ছে, আপনার নর্মালি যে সাধারণত এসিগুলোতে ঠান্ডা বাতাসটা আসে অনেক সময় বাতাসের সাথে কিন্তু জলীয় বাষ্প আসে। দেখা যাচ্ছে বাতাসের পরিমাণের সাথে যদি জলীয় বাষ্পের পরিমাণটা একটু বেশি থাকে সেই ক্ষেত্রে যাদের হাঁপানির সমস্যা আছে, যাদের স্কিন অ্যালার্জির সমস্যা আছে, আরও বিভিন্ন রকমের প্রবলেম ঠান্ডা জাতীয় যাদের সমস্যা আছে তাদের কিন্তু নানান রকমের সমস্যা দেখা দেয়। আর মিডিয়া এসিগুলোতে আপনি পাবেন 99% ড্রাই কুলিং বাতাস, যেটার মধ্যে জলীয় বাষ্পের পরিমাণটা থাকবে অনেক কম, যার সাইড এফেক্ট থাকবে শূন্যর কোঠায়। আর আজকে আমাদের এখানে মিডিয়া যে এসিটা আমরা দেখাবো, এই এসির যে বডিটা আছে বডিটা সম্পূর্ণ পলিশ বডি। এটার মধ্যে কিন্তু কোনো ময়লা দাগ টাগ লাগবে না, আমি দেখিয়ে দিচ্ছি একটু একটু করে। এখানে আমাদের দেখেন আলাদা করে ফিল্টার ব্যবহার করা আছে। আর ভিতরে যে কন্ডেন্সারটা এটা 100% কপারের থাকবে, প্রতিটা লেয়ার একদম 100% নিশ্চিন্তে থাকবে কপার। আর আমাদের কিন্তু মিডিয়ার যে আপনার ইনডোরের মধ্যে যে ব্লাওয়ার ফ্যান যেটা আছে, ফ্যানটা কিন্তু সর্বোচ্চ সাইজের। বাজারে অনেক এসি হয় যেটা 1.5 টন হলেও কিন্তু আপনার সাইজটা হয় ছোট, কিন্তু আমাদের মিডিয়ার সাইজটা কিন্তু বিগ সাইজ। সবচেয়ে বড় সাইজের ইনডোর হচ্ছে মিডিয়া। আর মিডিয়াতে থাকবে হচ্ছে আপনার ডুয়েল সেন্সর। ডুয়েল সেন্সর আপনার রুমের টেম্পারেচারটাকে অটোমেটিকলি অ্যাডজাস্টেবল করে নিবে। আপনার রুম কি পরিমাণ ঠান্ডা আছে, কতটুকু ঠান্ডা দরকার সেই পরিমাণ এটা অ্যাডজাস্টেবল করে নিবে এবং 1 মিনিটের মধ্যে ঘরের বর্তমান পজিশন থেকে 10 সেলসি তাপমাত্রাকে কমিয়ে ফেলতে সক্ষম। আর আমাদের মিডিয়া এসিগুলোর জন্য আপনার একটা নিশ্চয়তা থাকবে, সেটা হচ্ছে যে আমরা 100% কপার পাইপ ব্যবহার করি। আমি আপনাদেরকে দেখিয়ে দিব মিডিয়াতে যে পাইপটা দেওয়া হয় এটা একদম 100% কপার পাইপ। প্রতিটা এসির সাথে এরকম কিন্তু 10 ফিট প্লাস একটা পাইপ থাকবে যেটা 100% কপার। আমরা একদম ভেরিফাইড করে দেবো এটা কপার পাইপ। এটার মধ্যে আলাদা করে ইনসুলিন এবং আপনার ডুয়েল র্যাপিং পেপার থাকবে। তো এতক্ষণ আমরা ইনডোরটা নিয়ে কথা বলেছি, এবার আমরা এটার আউটডোরটা দেখবো। আউটডোর ফ্যাসিলিটি এবং আউটডোরের যে কোয়ালিটি সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলছি। তো চলুন আউটডোরটা দেখা যাক। তো এবার আমরা মিডিয়া আউটডোরটাই আনবক্স করছি। আউটডোরটি খুললেই পেয়ে যাবেন এরকম একটি পাইপ। আউটডোরটা খুললেই কিন্তু এসির সাথে এরকম একটা পাইপ পেয়ে যাবেন। এখানে প্রায় লেখাই আছে কতটুকু পাইপ পাচ্ছেন, এই যে দেখেন লেখা থাকবে এখানে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তো আমরা এবার একটু আউটডোরের কন্ডেন্সারের লেয়ারগুলো দেখব। এখানে দেখতেই পাচ্ছেন কন্ডেন্সার লেয়ারগুলো দেখা যাচ্ছে। মিডিয়াতে কিন্তু 26টা লেয়ার আছে। কন্ডেন্সারের যে পাইপের যে লেয়ার থাকবে নিচ থেকে উপর পর্যন্ত এখানে 26টা লেয়ার থাকবে। এখানে ফ্রন্টে দেখছেন যেটা, এটা নেট।
এটা মূলত একটা নেট ব্যবহার করা হয়েছে। আর মিডিয়ার কন্ডেন্সারের বডি যেটা আছে এটা প্লাস্টিক ডোকো করা আছে এবং এটার মধ্যে কিন্তু আলাদা করে আয়রন অ্যাঙ্গেলের একটা ফ্রেম দেওয়া আছে, যেটার কারণে এটার উপরে যতই ওয়েট দেওয়া হোক না কেন কোনো সমস্যা হবে না। একজন লোক কিন্তু এখানে দাঁড়াতে পারবে, আপনি খুব সুন্দরভাবে একটা লোক দাঁড়াতে পারবে। বিন্দু পরিমাণ যদি এটা ডাউন হতো, একদম স্ট্রং একটা বডি, দেখছেন একটা লোক সম্পূর্ণ এখানে দাঁড়িয়ে আছে, দাঁড়ানোর পরও কিন্তু বিন্দু পরিমাণ 19-20 হয়নি। আচ্ছা, তো এরপরে আমরা এটা দেখাবো ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি এবার আমরা। দেখেন এটা ফ্রন্ট সাইডটা দেখেন, মিডিয়ার ফ্রন্ট সাইডে কিন্তু যে ডিজাইনটা করা হয়েছে এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর আরেকটা বিষয় খেয়াল করবেন, মিডিয়া এসির মধ্যে কিছু সুন্দরভাবে এসিটা ব্যবহার করার কিছু নিয়ম লেখা আছে, কিভাবে ব্যবহার করলে এসিতে সচরাচর সমস্যা হবে না। আর মিডিয়ার মধ্যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এখানে যে ফ্যান যেটা আছে এটা কোনো মেটাল ব্যবহার করা হয়নি, এটা মোটা প্লাস্টিকের একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে, যেটা লংজিভিটি অনেক বেশি হবে। এবং মিডিয়ার ভিতরে যে মোটরটা ব্যবহার করা হয়েছে সেটা 100% কপার মোটর। আর যে ফ্যানটা আছে সেটাও কিন্তু অনেক মোটা লেয়ারের প্লাস্টিক মোটর থাকবে। এটা যে বডিতে যে রংটা আছে, রংটা প্লাস্টিক ঢোকো, মানে হচ্ছে 20 থেকে 30 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর মিডিয়াতে যেটা দেওয়া আছে আরেকটা জিনিস, কাস্টমার কেয়ারের নাম্বার দেওয়া থাকবে, এনি টাইম এনি প্রবলেম কাস্টমার কেয়ারে আপনি কল করে কথা বলতে পারবেন। আর এখানে কিন্তু ডিটেলসটা দেওয়া আছে, সম্পূর্ণ এসির এখানে ডিটেলসটা দেওয়া আছে। এটা কত ওয়াটে চলবে দেখেন, 18,000 ভিটিউ, মানে হচ্ছে একুরেট 1.5 টন। আর আরেকটা জিনিস হচ্ছে মিডিয়ার ভিতরে এখান দিয়ে দেখতে পাচ্ছেন যেটা এখানে যেগুলো ব্যবহার করা হয়েছে এইগুলো কিন্তু একদম 100% নিশ্চিন্তে থাকতে পারেন। অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় মিডিয়া এই জিনিসগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো দিয়েছে। আচ্ছা, আর আমাদের এই যে প্রোডাক্টগুলো আছে, মিডিয়ার যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলোর জন্য কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন, 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের এক্সপায়ার পার্টস, 1 বছরের আফটার সেল সার্ভিস। আমরা এবার এসির প্রাইস সম্পর্কে কথা বলবো। সর্বপ্রথম আমরা বলে দিয়েছি আমাদের কাছে যে মিডিয়া এসিগুলো আছে এগুলো হচ্ছে 100% অফিসিয়াল, 5 বছরের কম্প্রেসারের গ্যারান্টি থাকবে এবং 1 বছর এক্সপায়ার পার্টস, 1 বছর আফটার সেল সার্ভিস। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের এসিগুলো আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমাদের কাছে মিডিয়া যে এসিগুলো আছে, এবার আমরা এসির প্রাইসটা সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। বর্তমানে আমাদের যে অফারটা চলছে চলমান থাকবে 5 দিন। আর আমাদের কিন্তু অফিসিয়াল কিন্তু মিডিয়া 1.5 টনের প্রাইস আছে 48,900 টাকা। আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 45,000 টাকায় 1.5 টন। ঢাকার মধ্যে যারা নেবে সেই ক্ষেত্রে এই ইনস্টলটা কিন্তু ফ্রি থাকবে। আর ঢাকার বাইরে থেকে যারা নেবে সেই ক্ষেত্রে কুরিয়ার খরচটা অ্যাড হয়ে যাবে। আমাদের এখানে আমরা 1 টনের প্রাইস দিচ্ছি বর্তমানে ডিসকাউন্ট প্রাইস 35,000 টাকা, 1.5 টনের ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 45,000 টাকা, 2 টনের ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি 56,000 টাকা। আর চমৎকার একটা বিষয় হচ্ছে, ঢাকার মধ্যে থেকে যারা 5 দিনের মধ্যে এই এসিটা অর্ডার করবেন আমরা কিন্তু সম্পূর্ণ ইনস্টলেশনটা একদম আপনার বাসায় গিয়ে কমপ্লিট করে দিয়ে আসব। এবং 5 বছরের পাবেন কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর এক্সপায়ার পার্টস, 1 বছর আফটার সেল সার্ভিস। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই এসিটা অর্ডার করতে পারেন। আর বিশেষ করে আউটসাইড ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।